নমস্কার। মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সেটা একটু অন্যরকম প্রসঙ্গ। সাম্প্রতিককালে যেটা দেখা যাচ্ছে আর কি, বা দেখছি যে প্রায়শই মানুষজন খুব কাশিতে ভুগছেন। অনেকেই বলছেন শুকনো কাশি রাত দিন হচ্ছে এত বেশি পরিমাণে যে রাত্রে ঘুমানো যাচ্ছে না। তো এই কাশি, শুকনো কাশি নিয়ে আজকে আলোচনা করব। আর কয়েকটা ব্যাপার যেটা আমি জেনেছি, সংগ্রহ করতে পেরেছি, সেই ব্যাপারের উপর একটু আলোকপাত করার চেষ্টা করব। তো শুরুতেই বলে রাখি, যদি এটা আমার সবার কাছে বিনীত নিবেদন যে এটাকে কেউ খুব গভীরভাবে নেবেন না, কেননা এটা শুধুমাত্র সাময়িক একটা উপশমের কথা বলছি। কিন্তু তীব্র কোনো রকম সমস্যা হলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা অবশ্যই বাধ্যতামূলক ব্যাপার। এটা শুধু জানানোর খাতিরে জানান। তো আমরা জানি যে বর্তমানে খুসখুসে কাশি বা শুকনো কাশি এগুলো খুব ব্যাপক পরিমাণে হচ্ছে। সিজন চেঞ্জ হচ্ছে। বর্তমানে তো ঠান্ডা নেই বললেই চলে, উদাও হয়ে গেছে। এখন গ্রীষ্ম চলে এলো নাকি ভগবান জানে, দাপিয়ে বেড়াচ্ছে গরম। তো এইরকম পরিমাণে এই সময়েতে ভাইরাল সংক্রমণের একটা ব্যাপক চান্স থাকে। তো ভাইরাল সংক্রমণ হলে কাশির একটা প্রবণতাও থাকে। নাক দিয়ে জল পড়তে পারে, নাক বন্ধ হয়ে যেতে পারে, হাঁচি হতে পারে, কাশি হয় শুকনো, এবং যদিও হয় আপনিও সেরেই যায়। আবার কখনো কখনো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেগুলো ইউআরটিআই বলা হয়, এর কারণেও, এটা ব্যাকটেরিয়ার জনিত কারণ বা ভাইরাস জনিত কারণেও হতে পারে, নাক, ষড়যন্ত্র, ব্রঙ্কাই এসবকে আক্রমণ করতে পারে ভাইরাস বা ব্যাকটেরিয়া। তো এর মধ্যে ফ্যারিঞ্জাইটিস, সর্দি, সাইনোসাইটিস ইত্যাদি আছে, এর কারণেও কাশি হয়। শ্বাসনালীর একটি প্রদাহজনিত রোগ, যেটাকে আমরা অ্যাসমা বলি, এতে শ্বাসনালী ফুলে যায়, সংকোচন হয় এবং শ্লেষ্মা উৎপাদন করে কাশির সৃষ্টি করে। এ শুষ্ক হতে পারে, তা বেশিরভাগ সময় শ্বাসকষ্ট দেখা যায় এবং শ্বাসকষ্টের সাথে শুকনো কাশিও থাকে। ব্রঙ্কাইটিস, এটা ব্রঙ্কিয়াল টিউবগুলির যে ইনফ্লামেশন, তার কারণে হয়। শ্বাস নিতে ফুসফুসে যায়। ব্রঙ্কাইটিসে কাশি প্রাথমিক পর্যায়ে শুকিয়ে যায়, শুকনো কাশি দেখা যায়, পরে কিন্তু অন্যরকম দিকেও চলে যেতে পারে। সুতরাং সাবধান থাকাও ভালো। আবার নাকের পেছন থেকে গলায় শ্লেষ্মা চলে যায়, এবার গলার স্নায়ুকে জ্বালাতন করে, যার থেকে কাশি হয়। আবার অ্যালার্জি, নাকের অ্যালার্জিক রাইনাইটিস বলা হয়, এর সাথে অন্যরকম উপসর্গও থাকে, নাক দিয়ে জল পড়া, হাঁচি হওয়া, চোখ কুটকুট করা ইত্যাদি। এর কারণে শুষ্ক কাশি হতে পারে। আর কোভিড-19 পরবর্তী একটা উপসর্গ কাশি তো ছিলই। করোনা ভাইরাসে যারা আক্রান্ত হয়েছিলেন তাদের মধ্যে 70% মানুষ, তাদের জ্বর ছিল, গলা ব্যথা ছিল, দুর্বলতা ছিল এবং শুকনো কাশিতেও তারা ভুগেছেন। আর একটা বড় কারণ, যেটা অনেকেই ভোগ করে থাকেন, যেটাকে বলা হয় GERD, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এতে হয় কি না, যে খাবারটা আমরা খেলাম সেটা নল এবং গলায়, পেটে অ্যাসিড যেটা থাকে সেটা রিফ্লাক্স হয়, উপরের দিকে চলে আসে। এর ফলে গলা জ্বালা করে এবং কাশি হয়। তাছাড়া যেটা সবথেকে কমন ব্যাপার, সেটা হচ্ছে যে আমাদের যে প্রকৃতি নিয়মিত দূষিত হচ্ছে, এর কারণে বায়ু দূষণ থেকে, ডাস্ট থেকে, ধোঁয়া থেকে শুকনো কাশি হতে পারে। তো শুকনো কাশি খুব বাজে ব্যাপার, বিরক্তিকর ব্যাপার। আবার এর সঙ্গে অনেকে বলছেন যে স্ট্রেসও রিলেটেড, অতিরিক্ত যারা চাপে থাকেন তাদের নাকি কাশি হয়। তো যাই হোক, এই যে শুকনো কাশি, এটা সামান্য ঘরোয়া টোটকার সাহায্য নেওয়া যেতে পারে।
এতে করে সহজেই সেরে যায় আর ওষুধ খাওয়ার দরকার হয় না। তবে শরীরে সমস্যা তো আসতেই পারে, আর জটিলতার সঙ্গে লড়াই করতেই হবে। সেই জন্যে সবসময় ওষুধ না খেয়ে যাতে করে ব্যাপারটা জটিলতর হয়ে যায়, কেননা অনেক ওষুধের অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তার থেকে প্রথম অবস্থায় যদি কিছু ঘরোয়া পদ্ধতি, কিছু যদি অল্টারনেটিভ পদ্ধতি ব্যবহার করা যায়, মানে বিকল্প পদ্ধতি ব্যবহার করা যায়, তাহলে মোটামুটি এই সব শুকনো কাশির হাত থেকে বা সামান্য অসুখের হাত থেকে অতি সহজেই মুক্তি পাওয়া যায়। মধু মানুষ খেতেই পারেন। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে এবং ছোটদের কাশি দূর করতে মধু খুব ভালো। বড়রাও অনায়াসে খেতে পারেন, 1 চামচ করে খাওয়াই যায়, তবে চা বা গরম জলে মিশিয়ে খাওয়া যেতে পারে। হলুদ খুব ভালো জিনিস। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিভাইরাল গুণ রয়েছে। ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কিছু কিছু লড়ার ক্ষমতা আছে, তাই এটাও খেতে পারেন। আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে হলুদ খুব ভালো। হলুদ যদি কাঁচা খাওয়া যায় সেটা আরও ভালো। চায়ের সঙ্গে আদা মিশিয়ে খেতে পারেন। আদা কুচি মুখে রাখুন, দেখবেন শুকনো কাশির হাত থেকে আপনি কিছুক্ষণের জন্যও মুক্তি পাবেন, কেননা আদাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, এই কারণে কাশি কমে। মশলা চা তুলসী থেকে লবঙ্গ, দারচিনি, আদা ইত্যাদি দিয়ে বানিয়ে এবার এই চা আপনি খেতে পারেন, শুকনো কাশি কমে যাবে। নিয়মিত পান করলে ভালো, খারাপ কিছু নয়, ভালো থাকা যাবে এসবকে। তবে কাশি যদি অনেক দিন ধরে চলে তখন তো আপনাকে ডাক্তারের সাহায্য নিতেই হবে। এবার আমি কয়েকটা হোমিওপ্যাথির ওষুধের কথা বলব। হোমিওপ্যাথি ওষুধ সুবিধা এটাই যে এরা রোগের পুনরাবৃত্তি হতে দেয় না আর নিরাপদ ওষুধ। সেই জন্যে শুকনো কাশির জন্যে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেগুলো হলো মোটামুটি ব্রায়োনিয়া, স্পঞ্জিয়া, ড্রোসেরা, বেলাডোনা এবং রুমেক্স। শুকনো কাশির জন্যে ব্রায়োনিয়া একদম খুব উচ্চ পর্যায়ের ওষুধ। কাশি হলে মাথা, বুকে ব্যথা হতে পারে। মাথা, বুক অত্যন্ত ব্যথায় ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে, এরকম মনে হতে পারে। পেটের পেশিতে ব্যথা হতে পারে, তো ব্রায়োনিয়া খাওয়া যায়। শুকনো কাশির জন্যে ব্রায়োনিয়া সবথেকে বেশি ব্যবহার করা হয় এবং শুকনো কাশির ক্ষেত্রে হোমিওপ্যাথি বিচারে প্রথম রেমেডি হিসেবে এটাই আসে। তো স্বল্প মাত্রায় এটা ব্যবহার করা যেতে পারে। যদি 6, 12, 30 এরকম পর্যায়ে প্রথমে নিম্ন মানে নিচের দিকের পাওয়ারে 6, 12 এগুলো ঘন ঘন পুনরাবৃত্তি করা যায়। 30 3 বার দেওয়া যেতে পারে। রাতে শুকনো কাশির জন্য ড্রোসেরা খুব ভালো ওষুধ, এটাও ওই একই নিয়মে খেতে হবে। যদি আবার হাসতে হাসতে গান গাওয়ার সময় কাশি হয় তাহলে ড্রোসেরা খুব উপকারী ওষুধ। আর কাশির সাথে যদি বমি হয় তখন এই ওষুধটা কাজে লাগে। স্পঞ্জিয়া শুকনো কাশির জন্যে অত্যন্ত ভালো ওষুধ, যা যদি আপনি গরম খাবার খান বা গরম জল খান, আপনারা দেখলেন যে শুকনো কাশি কমে গেল, তখন স্পঞ্জিয়া খুব ভালো কাজ করবে। আর কাশির পাশাপাশি দেখবেন যে এতে একটা বুকে অস্বাভাবিক রকমের একটা বার্নিং সেন্সেশন আছে, জ্বালা জ্বালা ভাব। শুয়ে থাকতে থাকতে কাশি অত্যন্ত বেড়ে যায়, উঠে বসে দেখবেন যে ভালো লাগছে একটু। তো বুকে শ্বাসকষ্ট থাকে, একটা মনে হয় চাপ রয়েছে, শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এই কারণে শুষ্ক কাশি নিয়ন্ত্রণে স্পঞ্জিয়া খুব ভালো। তো স্পঞ্জিয়ার পরে এলো রুমেক্স শুকনো কাশির জন্যে, এবং তাপমাত্রা যখন পরিবর্তিত হয় ঠান্ডা থেকে গরম বা গরম থেকে ঠান্ডা, এই সময় রুমেক্স অত্যন্ত ফলদায়ক ওষুধ। গলায় একটা টিকলিং সেন্সেশন, সুরসুরি ভাব, জ্বালা কাশিতে থাকে, এতে
ঠান্ডা বাতাস বা কোনো একটা কারণে হঠাৎ করে হয়ে গেল, রোমেক্সের প্রয়োজন হয় বেশি। আর দিনের বেলায় সবথেকে বেশি কাশি হয়, একটা দুর্বলতাও থাকে, আবার মাথার যন্ত্রণাও থাকে। আবার একটা খুব সাইলেন্ট সিমটম সেটা হলো দেখা গেছে যে কাশতে কাশতে অনেক সময় প্রস্রাবের একটা 2-1 ফোঁটা বেরিয়ে যেতে পারে অনিচ্ছাকৃতভাবে। রুমেক্স খুব ভালো ওষুধ। বেলাডোনা খুব ভালো ওষুধ, গলায় সুড়সুড়ি অনুভূতি, এবং এই কারণে কাশির সঙ্গে সঙ্গে গলার মধ্যে লাল ভাব থাকে, গলা ব্যথা হয়, মাথা ব্যথাও হতে পারে। এই যে বাতাসে ডাস্ট অ্যালার্জি থেকে যেটা হয়, বাতাসে ধূলিকণা থাকে, এই ফলে যে কাশিটা হয়, শুকনো কাশি, এর জন্য এটা ব্যবহার করা অত্যন্ত প্রয়োজনীয়। নিয়ম সব সেই একই। আবার কিছু কিছু কারণবিহীন কাশি আছে, যেটা ইডিওপ্যাথিক বলা ব্যাপার। সেখানে শুকনো কাশি হয় যখন এইসব ওষুধ খেয়ে হবে না, সারল না, তখন তো যেতেই হবে ডাক্তারবাবুর কাছে, তখন সেই ব্যাপারটা বোঝা যাবে। এর পরবর্তীকালে টিস্যু রেমেডিস আছে সুসলারের, খুব কাশির জন্য অত্যন্ত ভালো, নিরাপদ, বাচ্চা বয়স্ক সবাই ব্যবহার করতে পারে। এর মধ্যে যে ওষুধগুলো সবথেকে বেশি ব্যবহৃত হয় সেগুলো হলো ফেরাম্পস, সুরসুরে কাশি হয়, বাতাসে যে উইন্ড পাইপ আছে সেটা জ্বালা হয়, এবং স্প্যাসমোডিক কাফ যাকে বলে, মানে আপেক্ষিক কাশি, কফ নেই কিন্তু শুকনো কাশি রয়েছে। ক্যালিমিউর খুব ভালো ওষুধ। মুখের দিকটা ভালো করে চিন্তা করতে হয়, কেননা জিভটা সাদা থাকে। হুপিং কাশির মতো ছোট ছোট কাশি, তীব্র, এর জন্য এই ক্যালিমিউর অত্যন্ত ভালো। চোখ এবং সাদা ভাব যেটা থাকে চোখের মধ্যে, দেখবেন একটা সাদা ভাব, আর মুখের মধ্যেও সেই ভাবটা বেশ ভালো রকম ফুটে ওঠে। কাশির সময় দেখা যায় যে বাচ্চা ছেলে সে কিন্তু তার গলাটা চেপে ধরছে, এত কাশির বেগে। তার সাথে সাথে গলায় যে একটা গড়গড়ে ভাব বা হোর্সনেস, গলা বসে গেছে এরকম ভাব থাকতে পারে। তো এর জন্যে খুব ভালো ওষুধ ক্যালিমিউর। ক্যালিফস, শ্বাসনালীতে জ্বালা থেকে কাশি হয়, ব্যথা থাকে, ঘন ঘন কাশি হয়, এটা খাওয়া যেতে পারে। ক্যালিসাপ রয়েছে, হলুদ কফ থাকবে এতে, এবং জলযুক্ত পদার্থের সঙ্গে কাশি থাকবে। যদি আপনি কোনো গরম ঘরে থাকেন বা সন্ধ্যার সময় কাশিটা বাড়ে, এই সময় এই ওষুধটি খুব কার্যকরী। ম্যাগফস, ম্যাগনেসিয়া ফসফরিকাম, স্প্যাসমোটিক কাশি, তার মানে এমন ব্যাপার যে মনে হচ্ছে যে রোগী ফিট হয়ে যাবে। কফ ছাড়াই রাতে এরকম ধরনের কাশি হয়, শুতে অসুবিধা। আবার যাদের হুপিং কাশি হয়, মাঝে মাঝে খুব প্রচণ্ড রকমের কাশি হতে হতে হঠাৎ বমি হয়ে গেল, তখন ফুসফুসে লাগছে, বুকে লাগছে, বাচ্চাদের যদি এই ধরনের কাশি হয়, স্নায়বিক বিশেষত, তাও ম্যাগফস খুব ভালো ওষুধ। তো এই সমস্ত ওষুধগুলো আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অত্যন্ত ভালো ওষুধ। তবে যে ব্যাপারটা বলতেই হচ্ছে সেটা হচ্ছে যে এই সমস্ত ওষুধগুলো আপনারা প্রাথমিক পর্যায়ে খেয়ে দেখবেন যে ভালো থাকেন কি না, কারণ এগুলো খেলে খুব একটা কোনো অসুবিধা কিছু নেই, অত্যন্ত নিরাপদ ওষুধ বলেই আমি বললাম। তবে যদি বেশি সমস্যা হয় তখন কিন্তু একদম কোনো রকমভাবে রিস্ক নেবেন না, সোজা বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে চলে যাবেন। আর বাচ্চাদের হলে এটা তো যেতেই হবে, কেন বর্তমান পরিস্থিতি অত্যন্ত খারাপ, আমাদের চারিদিকে দূষণের মাত্রা অত্যন্ত বেড়ে গেছে। সুতরাং এই সামান্য কয়েকটা ওষুধ আপনি বাড়িতে রাখতে পারেন, কোনো ক্ষতি নেই, ব্যবহার করতে পারেন, করে দেখতে পারেন। না কমলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, এটা আমার বিনীত বিনম্র নিবেদন। ভালো থাকবেন সব।